নতুন ড্রাইভারদের গাড়ির ইঞ্জিন সম্পর্কে কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন। অনেকে আছেন যারা নতুন গাড়ি চালানো শিখতেছেন, আপনারা হয়তো অনেকে মনে করতেছেন গাড়ির ইঞ্জিন সম্পর্কে জানাটা অনেক কঠিন। আসলে গাড়ির ইঞ্জিন সম্পর্কে জানাটা তেমন কঠিন না। আপনি একজন নতুন ড্রাইভার হিসেবে আপনার যতটুকু জানা প্রয়োজন গাড়ির ইঞ্জিন সম্পর্কে ততটুকু জানলে হবে। গাড়ি চালানোর সময় প্রথমে গাড়ির ইঞ্জিন বনাট কীভাবে খুলবেন সেটা জানতে হবে। গাড়ির ইঞ্জিন বনাট খোলার যে সুইচ রয়েছে এই সুইচটি বেশিরভাগ গাড়িতে গাড়ির স্টিয়ারিংয়ের নিচের দিকে থাকে, অথবা যে ড্রাইভার সিট রয়েছে ড্রাইভার সিটের আশেপাশে থাকবে। এরপর ইঞ্জিন বনাট খোলার সময় ওইখানে আরেকটি সুইচ রয়েছে, ওই সুইচটি ডানে অথবা বামে চাপ দিয়ে আপনাকে ইঞ্জিন বনাটটি উপরে তুলতে হবে। কিছু কিছু গাড়িতে দেখা যায় ইঞ্জিন বনাট আপনি উপরে তুললে অটোমেটিক এটা উপরে আটকে যাবে, ওইখানে হাইড্রোলিক পাইপ থাকে। আবার বেশিরভাগ গাড়িতে ইঞ্জিন বনাট উপরে তুলে ওইখানে একটি স্টিক রয়েছে, ওইটা আপনাকে লাগাতে হবে। গাড়ির ইঞ্জিনের যে বিষয়গুলো আপনার জানা প্রয়োজন এই বিষয়গুলো জানার আগে গাড়ির মিটারের দুইটা বিষয় আপনার অবশ্যই জানতে হবে। একটা হচ্ছে ফুয়েল গেজ, যেটা অর্থ হচ্ছে আপনার গাড়িতে কতটুকু তেল আছে সেটা দেখাবে, এবং এখানে দুইটা লেখা রয়েছে, একটা হচ্ছে এফ মানে ফুল, আর একটা হচ্ছে ই মানে হচ্ছে ইমপ্রাটি বা খালি। এরপর 2 নম্বর হচ্ছে ইঞ্জিন টেম্পারেচার মিটার। এই মিটারও দুইটি অপশন রয়েছে, একটা হচ্ছে এস মানে হট, আর একটা হচ্ছে সি মানে কোল্ড। এটার কাজ হচ্ছে আপনি যখন গাড়ি চালাবেন আপনার গাড়ির ইঞ্জিন টেম্পারেচার কতটুকু রয়েছে সেটা এই মিটারে শো করে। যদি আপনার গাড়ির ইঞ্জিন টেম্পারেচার মিডিয়াম কিংবা মিডিয়াম থেকে একটু উপরে থাকে তাহলে ঠিক আছে, আর যদি ইঞ্জিন টেম্পারেচার হট বা এসের কাছাকাছি চলে যায় ইঞ্জিন টেম্পারেচার কাটাটি, তাহলে অবশ্যই আপনি গাড়ি স্টার্ট বন্ধ করে ইঞ্জিন চেক করতে হবে। এবং ইঞ্জিনে কী কী চেক করবেন সেটা আপনারা একটু পরে জানতে পারবেন। একজন নতুন ড্রাইভার হিসেবে গাড়ির ইঞ্জিনের 6টা বিষয় আপনার অবশ্যই জানতে হবে। 1 নম্বর হচ্ছে রেডিয়েটর। আপনারা একটু আগে দেখেছেন যদি আপনার গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়ে যায় সেক্ষেত্রে আপনি ইঞ্জিনের কী চেক করবেন, সেটা হচ্ছে আপনি ইঞ্জিন বনাট করলে প্রথমে রেডিয়েটরের পানি আছে কিনা চেক করবেন। যদি রেডিয়েটরের পানি না থাকে অবশ্যই রেডিয়েটরের পানি ঢোকাবেন। তবে আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, যখন আপনার গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়ে গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাবে ওই সময় যদি আপনার গাড়ির রেডিয়েটরের পানি না থাকে তাহলে গাড়ির স্টার্ট বন্ধ হবার কমপক্ষে 10 থেকে 20 মিনিট পর রেডিয়েটরের যে মেন ক্যাপ রয়েছে ওই ক্যাপটা খুলবেন। আপনি যদি সাথে সাথে ক্যাপটা খুলেন তাহলে ওইখানে যে একটু একটু পানি থাকে ওইগুলো অনেক গরম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার হাত বা মুখ পুড়ে যেতে পারে। 2 নম্বর হচ্ছে গাড়ির ইঞ্জিন অয়েল চেক করতে হবে। গাড়ির ইঞ্জিনে যে ডিপস্টিক রয়েছে এই ডিপস্টিকটা বের করে এই ডিপস্টিকটে 2টা ডট রয়েছে, নিচেরটা হচ্ছে লো আর উপরেরটা হচ্ছে ফুল। যদি ফুল থেকে ইঞ্জিন অয়েল কমে যায় তাহলে যে ইঞ্জিনের ক্যাপ রয়েছে ওই ক্যাপটা খুলে ওইখানে ইঞ্জিন অয়েল ঢুকাবেন। 3 নম্বর হচ্ছে ব্রেক ফ্লুইড কিংবা ব্রেক অয়েল। যদি আপনার গাড়ির ব্রেক ফ্লুইড কমে যায় অথবা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার গাড়ি ভালোভাবে ব্রেক হবে না, তাই অবশ্যই গাড়ির ইঞ্জিনের ব্রেক ফ্লুইড সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে পাওয়ার স্টারিং ফ্লুইড। যদি আপনার গাড়ির স্টারিং ফ্লুইড কমে যায় অথবা যে কোনো কারণে লিক হয়ে যায় সেক্ষেত্রে আপনার গাড়ির স্টারিং শক্ত হয়ে যেতে পারে। 5 নম্বর হচ্ছে উইন্ডশিল্ড ওয়াশার ফ্লুইড বা ওয়াইপারের পানি। যদি আপনার গাড়ির ওয়াইপারের পানির যে রিজার্ভ ট্যাঙ্ক রয়েছে ওইখানে যদি পানি কমে যায় অথবা শুকিয়ে যায় সেক্ষেত্রে ওয়াইপারের সাথে পানি আসবে না, তাই অবশ্যই উইন্ডশিল্ড ওয়াশার ফ্লুইডের যে ট্যাঙ্ক রয়েছে ওই ট্যাঙ্কটি চেক করবেন। এবং 6 নম্বর হচ্ছে ব্যাটারি। গাড়ির ব্যাটারিতে চার্জ আছে কিনা অথবা গাড়ির ব্যাটারির যে টার্মিনাল রয়েছে এই টার্মিনালগুলো ঠিক আছে কিনা সেগুলো অবশ্যই চেক করবেন। গাড়ির ইঞ্জিনের যে 6টি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি এই বিষয়গুলোর প্রতিটি বিষয়ে আলাদা আলাদা যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।